Hi friends, my challenge all hack mode game. My challenge একটি অ্যাপ নিয়ে এসে যেটা খুব সুন্দর অ্যাপ। এই অ্যাপ থেকে আপনারা নিজে রিংটং তৈরি করতে পারবেন। তাহলে ঠিক আছে, অ্যাপটা দেখিয়ে দেয়। এই অ্যাপটা হলো মাই নেম রিংটংস। এই অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন আমি বলে দিচ্ছি। খুব সুন্দর অ্যাপ। প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন মাই নেম রিংটং। দেখলেন রিংটং মিউজিক মিউজিক সার্চ সব থেকে নিচে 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 করবেন, তাহলে এই অ্যাপটা পাবেন, মাই নেম রিংটং উইথ মিউজিক। এই অ্যাপটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আমার ডাউনলোড করা আছে, আমার ডাউনলোড করতে হবে না। ওপেনে মারবেন। ওপেনে মারার পর সব কিছু অপশান আসবে, স্টার, প্রাইভেসি, পাবলিক, আর অনেক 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 অপশান আসতে পারে। আপনারা কি করবেন, স্টার্টে মারবেন। স্টার্টে মেরে তাহলে প্রথম অপশানটা স্টার্ট। এবার স্টার্টে মারার পর আপনারা এই অপশানটাতে মারবেন, ক্রিয়েট। ঠিক আছে, এই অপশানটা মারার পর দেখবে এন্টার নেম মানে হয়তো আপনাদের সব নেম বলবে, কিন্তু দেখবেন আপনার নামটা, যেমন আমার নাম লিখবো রোহিত। রোহিত রোহিত প্লিজ পিক আপ দ্য ফোন লিখলাম। এটাকে বেশিক্ষণ, এই লাইনটাকে মানে একবার লিখলে তো একবারই বলবে, তাই দুবার তিনবার করে বলবেন। তাহলে আমি একটু কোড ফাঁকা করলাম, ফের কপি পেস্ট। এরকম করতে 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 আপনারা লিখবেন। তারপরে লেখা একবার প্লে করে দেখে নেবেন কি লেখা আছে। প্লে করে Rohit, একবার। please pick up the phone. Rohit, please pick up the phone. হলো। Rohit, please pick up the phone. Rohit, please pick up the phone. শুনে নিলে তারপরে সেভ। এখানে সেভ বাটনটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক। এখানে আমার ফাইল নেম চাবে, আমাকে ফাইল নেম দিতে হবে। তাহলে ফাইল নেম এন্টার ফাইল নেম এখানে দিলাম রোহিত দিলাম, যে একটা নাম, আমি ফাইল নেম দিলাম রোহিত। সেভ। ডাউনলোডিং হচ্ছে, সাকসেস দেখালো, সাকসেস। ঠিক আছে, হলো। তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনাদের কাছে মাই রিংটক্স নিচে ল্যাঙ্গুয়েজ কাটার নিচে থাকবে আপনার মাই রিংটং। আমি ক্লিক করবেন, তাহলে আমি একটা বানিয়েছিলাম, এখন ফের একটা বানালাম। রোহিত এমপি3 সং। এটাকে শেয়ার করবেন, বাই করবেন। এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা করবেন, একটু লাইক করবেন। ঠিক আছে ফ্রেন্ডস, বাই।